আসসালামু আলাইকুম। এখন ঠান্ডার সিজন, সবার করোনা হচ্ছে এবং ঠান্ডা লাগছে গরমে, কাশি ঠান্ডা লেগেই আছে। মানে যাদের অনেক ওষুধ খেয়েও কাশি ভালো হচ্ছে না, তারা আমার এই হার্বাল পদ্ধতিটা ব্যবহার করতে পারে। এটা ব্যবহার করলে আমি গ্যারান্টি দিতে পারি যে 7 দিনে আপনার কাশি বন্ধ হয়ে যাবে এবং আপনি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। আমার এই মশলাটা বানাতে লাগবে গরম মশলা 4-5টা, তেজপাতা 4-5টা, লবঙ্গ 1 চা চামচ, ছোটো এলাচ 1 চা চামচ, গোলমরিচ 1 চা চামচ, কালি জিরা 1 চা চামচ, জিরা 1 চা চামচ, তোকমা মেথি 1 চামচ, তোকমা 1 চা চামচ, ধনে 1 চা চামচ। সবগুলো একসাথে দিয়ে আমি কড়াইয়ে হালকা টেলে নেব। তারপর টালা শেষ হয়ে গেলে, হালকা ব্রাউন হয়ে গেলে আমরা যার গ্রাইন্ডার আছে গ্রাইন্ডারে পাউডার করে নেব, আর যদি গ্রাইন্ডার যদি না থাকে শিলপাটায় বেটে পাউডার করে নেব। আচ্ছা, এই যে আমার পাউডার হয়ে গিয়েছে। এটা খাওয়ার নিয়ম, 1 কাপ গরম পানির মধ্যে সামান্য হাফ চা চামচেরও এক চা চামচের 3 ভাগের 1 ভাগ 1 কাপ গরম পানির মধ্যে মিশিয়ে দিনে 2বার খাবেন, একবার সকালে একবার রাত্রে। তাহলে ইনশাল্লাহ 99% ঠান্ডা ভালো হয়ে যাবে, বা কাশি থাকলেও ভালো হয়ে যাবে। কোনো ঠান্ডার সমস্যা থাকলে সেটাও ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ।